আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে মুস্তাক ডেইরি ফার্মের এই প্রতিবেদনে যারা অংশ নিয়েছেন আপনাদেরকে মুস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। মুস্তাক ডেইরি ফার্ম থেকে দুটো গাভীর তথ্য। তো এর আগে আপনাদেরকে হয়তো এক জোড়া গাভী দেখিয়েছিলাম, একদম সাদা এবং কালো বর্ণের। তো মূলত আজকে যে দুটো গাভী আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দুটো গাভী কিন্তু কালো বর্ণের এবং হালকা সাদা। তো মূলত দুটো গাভীর সম্পর্কে আমরা জানবো মুস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জু মোল্লা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। মঞ্জু ভাই, এই যে আমরা জোড়া যে গাভী দেখতে পাচ্ছি এক জোড়া, এগুলো কোন জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা। এবং পাশেরটা? পাশেরটা ওটা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান। তো আপনি এই যে জোড়া গাভী মানে পাশাপাশি রেখেছেন কেন? পাশাপাশি জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে দিয়ে দেবো, আর দামে একটু সাশ্রয় দেবো, এই জন্যই পাশাপাশি রাখছি জোড়াগুলো। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সেম কোয়ালিটি নাকি? জি, সিম করে দামও একই রকম আর কি। চাইলে বেশি চাবো, তবে জোড়ায় যদি নেয় তাহলে দুইটা গরু একটু কম রেটে দেবো আর কি, এরকম আশা করছি। দুটো গরুর দাম কত পড়বে আপনার? দুটো গরু চাইলে তো 4 লাখ টাকা চাবো, বুঝছেন। তবে দামাদামি না করলে 3,80,000 টাকা বিক্রি করা যাবে আর কি। 3,80,000 টাকা। জি। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা শুরুতে জোড়া গাভীর দামটা জেনে নিলাম মুস্তাক ডেইরি ফার্ম মালিকের কাছ থেকে, অর্থাৎ মঞ্জু ভাইয়ের কাছ থেকে। যে দুটো গাভী কিন্তু দাম পড়বে আপনার, যদি জোড়া নেন তাহলে 3,80,000 টাকা দাম পড়বে, আর না হলে হয়তো 2 লক্ষ করে হয়তো দাম পড়বে। তো মূলত আমরা জানতে চাচ্ছিলাম মঞ্জু ভাই, আপনার এই গাভীগুলোর দুধের রেকর্ডটা কেমন হবে? গরুগুলোর দুধের রেকর্ড 20+ এর আশা করা যায় আর কি। 20+? জি, টাইম আছে তো, উলান যখন হবে তখন গরু ভালো দেখা যাবে। আচ্ছা। তবে এই অবস্থায় যারা নিবে তারা জিতবে আর কি। আপনার কতদিনের মধ্যে বাচ্চা দিবে এগুলো? মোটামুটি 1 মাস টাইম আছে আর কি, 1 মাসের ভিতরে বাচ্চা দিবে। বাচ্চা প্রথম না দ্বিতীয় বাচ্চা কোনটা? প্রথম বাচ্চা, 2 দাঁত করে বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা আর কি। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিবে। দর্শক, দুটো গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মূলত সময় আছে আর কি বাচ্চা দেওয়ার। তো যার কারণে কিন্তু একটু দামটা অনেক বিগ সাইজের হলেও আপনারা দামটা একটু সাশ্রয়ী রেটে পাচ্ছেন। তো আমরা যদি ধরতে পারি যে এই পাশে যেটি রয়েছে দুটো গাভী কিন্তু সমান গাভী, হাইটটা বলেন এবং লম্বাতে বলেন। তো মঞ্জু ভাই, আপনার এই গাভীটা, এটার দুধের রেকর্ডটা কেমন হবে? এটা তো আশা করতেছি যে ওটার ছাড়াও বেশি হওয়ার কথা। অরিজিনাল অস্ট্রেলিয়া, 2 দাঁত বয়স, টাইম আছে 1 মাসের মতন। খুবই ভালো গরু আর কি, বড় গরু, বিশাল বড় গরু হবে। প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। জি। আচ্ছা আচ্ছা। তো প্রথম বাচ্চাতে দুধের রেকর্ডটা কি একটু কম হয় না? জি, প্রথম বাচ্চা একটু কম হয়। কেমরে আগত 5-6 বিয়ের মতো গরুর দুধ বাড়ে। আচ্ছা আচ্ছা। তো মূলত দর্শক, আমরা বুঝতে পারছি যে প্রথম যখন বাচ্চা দেবে গাভী তখন একটু দুধের রেকর্ডটা কম থাকে, তারপর ধীরে ধীরে দ্বিতীয় তৃতীয় এরকম চতুর্থ দুধের রেকর্ডটা একটু বৃদ্ধি পায়। তো সব মিলিয়ে যে আপনার যে অস্ট্রেলিয়া বা যে জাতগুলোই বলেন, আপনার ফার্মে আমরা বিভিন্ন জাতের গাভী কিন্তু দর্শকদের দেখিয়ে থাকি। তো আজকে যে জোড়া গাভী, দুটো জাতের গাভী দুটো রয়েছে, আপনার দামটা বললেন যে 3,80,000 টাকা। এটি মানে যারা নতুন ফার্ম মালিক তাদের জন্য বা পুরাতন ফার্ম মালিক তাদের জন্য কোনো কি তফাৎ আছে কিনা, না যে কেউ লালন পালন করতে পারবে? যে কোনো লোক লালন পালন করতে হবে, পুরান হয় কার নতুন হয়, এইসব গরু যারাই কিনবে তারা তাদের দীর্ঘদিন আর কি খামারে লাস্টিং করবে এবং অনেক দিন কামাই খেতে পারবে। গাভীগুলোর রোগ বালাই যদি সম্পর্কে কিছু বলতেন, যে গাভীগুলোর কেমন রোগ? এগুলো রোগ ব্যাধি খুব কম হয় আর কি। এগুলো আমার দেশে আবহাওয়া সেটিং হয়ে গেছে, কোনো সমস্যা নাই আর কি। আর এসব গরু অনেক দিন কামাই খেতে পারবে। যেই নতুন খামার যারা, তাদের আর বেশি ভালো। তারা এই গরুগুলো গত 10 বছর কামাই খাবে এক ধারছে, 10 বছর পর যে দাম দিয়ে কিনবে তাছাড়া বেশি বেচতে পারবে। আচ্ছা আচ্ছা। অনেক দিন কামাই খেতে পারবে। তো দর্শক, বুঝতে পারলেন মঞ্জু ভাইয়ের মুখ থেকে কথাগুলো শুনলেন যে আসলে আপনারা যদি নতুন খামারিরা এই গাভীগুলো প্রথম বিয়ানের গাভীগুলো নেন তাহলে কিন্তু দীর্ঘদিন আপনারা কিন্তু এই গাভী থেকে আপনারা দুধ সংগ্রহ করতে পারবেন এবং দীর্ঘদিন আপনার ফার্মে লালন পালন করতে পারবেন। তো সব মিলে যদি আমি একটি কথা আপনাদেরকে জানাই, যে আপনারা যদি গাভী লালন পালন করতেই চান ফার্মে এবং ফার্ম শুরু করতেই চান, তাহলে আমার মনে হয় যে প্রথম বাচ্চার গাভীগুলো নেওয়াই বেটার, কারণ আপনারা অনেক দিন যাবত কিন্তু গাভীগুলো লালন পালন করতে পারবেন। আর যদি আপনারা তৃতীয় বিয়ান বা চতুর্থ বিয়ানের গাভী নেন তাহলে হয়তো দুধের রেকর্ডটা আপনারা সরাসরি প্রথমে বেশি পাবেন, কিন্তু গাভীগুলো হয়তো ফার্মে বেশি দিন লালন পালন করতে পারবেন না। আসলে মঞ্জু ভাইয়ের কথার সাথে কিন্তু আমার কথাটা কিন্তু একটু গ্রহণযোগ্যতা আমি মনে করি। এখন আপনাদের ভাষায় আপনারা কি বুঝবেন, কারণ ডেইরি খামার যারা আপনারা মূলত করেন তাদের কাছে কিন্তু আপনারা মঞ্জু ভাইয়ের মতো আপনাদের কাছে অনেকগুলো তথ্য আছে যে গাভী কীভাবে লালন পালন করলে আপনারা কিন্তু দুধের রেকর্ডটা বাড়াতে পারবেন বা ফার্ম দীর্ঘস্থায়ী করতে পারবেন। সে ব্যাপারে কিন্তু মঞ্জু ভাই বললেন যে
এই প্রথম বিয়ানের গাভীগুলো নিলে আপনারা 10 বছরের মতো কিন্তু একাধারে আপনারা লাভবান হতে পারবেন গাভী থেকে। তো সব মিলিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এবং দুটো গাভী যদি আপনারা মোস্তাক ডেইরি ফার্মের এই গাভী দুটো যদি পছন্দ করে থাকেন, অবশ্যই আপনারা মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা সরাসরি গাভী ক্রয় করতে পারবেন মোস্তাক ডেইরি ফার্ম থেকে। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।